আজকের ভিডিও টপিক হচ্ছে যে কিভাবে আপনার চ্যানেলের মধ্যে অডিয়েন্স ধরে রাখতে হয়। যদি আপনার চ্যানেলের মধ্যে অডিয়েন্স ধরে রাখতে পারেন তাহলে কিন্তু ভালো একটা ওয়াচ টাইম গেইন করে নিতে পারবেন আপনার চ্যানেলের মধ্যে। আপনি যদি 5 মিনিটের উপরে ভিডিও বানান, সেই ভিডিওগুলো দেখতে দেখতে এরকম অনেক মানুষ আছে যারা বোরিং ফিল করে। মানুষ যাতে বোরিং ফিল না করে আপনার ভিডিও কিছু কিছু জায়গার মধ্যে ফানি, এন্টারটেনমেন্ট, রোমান্টিক, স্যাড সাউন্ড ক্লিপ বসিয়ে দিন। ব্যাস, আপনার অডিয়েন্স আপনার কাছে থাকবে। এইভাবে ভালো একটা ওয়াচ টাইম গেইন করে নিতে পারবেন আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে। প্রায় 50টারও বেশি সাউন্ড ক্লিপ একটা লিঙ্কের মধ্যে আমি কনভার্ট করছি। আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সটা চেক করে নিন, লিঙ্কটা সেখানে আছে। যে কোনো চ্যানেলের মধ্যে এই ট্রিক্সটা খাটাতে পারেন, একেবারে যে কোনো চ্যানেল, গেমিং চ্যানেল হোক, রোস্টিং চ্যানেল হোক, আপনার ব্লগিং চ্যানেল হোক, কুকিং চ্যানেল হোক, বা আপনার বাংলা ফানি ভিডিও হোক, যে কোনো চ্যানেলে কপিরাইট ফ্রি আপনি ইউজ করতে পারবেন। যে কোনো সময় ইউজ করতে পারবেন। এগুলা কপিরাইট ফ্রি, 50টার উপরে আছে। আপনার একটা ডাউনলোড করে একটা শুনে আপনার ভিডিওর মধ্যে অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা চয়েস মতো, আমি এরকম অনেক চয়েস মতো ভাইরাল টপিক থেকে আমি ভিডিও কালেক্ট করে আমি একটা অডিও করছি। আপনারা চাইলে আপনার ভিডিওর মধ্যে ধুমসি আপনারা এডিট করে আপনারা অ্যাড করতে পারবেন আপনার ভিডিওর মধ্যে। অনেক বাংলা ফানি ভিডিও, অনেক ফানি ভিডিও যারা এড করে, ফানি ভিডিও যারা ক্রিয়েট করে, তাদের জন্য অনেক কাজের একটা সফটওয়্যার, অনেক কাজের ক্লিপস আছে। এখানে অনেকগুলো ক্লিপস আছে, আমি বেছে নিছি। যারা কুকিং চ্যানেল বা আপনার যারা ব্লগিং চ্যানেল, যারা ব্লগ চ্যানেল ক্রিয়েট করেছে, ব্লগ করে, তাদেরকে অনেকগুলো হেল্প হবে যদি আমার ভিডিওর মধ্যে পুরোটা, যদি আপনার ভিডিওটা ফলো করে আপনার ভিডিওর মধ্যে যদি আপনারা এডিট করে দেখতে পারেন। একেবারে ফ্রি ডাউনলোড করতে পারবেন। এখানে কিছু আপনারা পাসওয়ার্ড দিয়ে নিয়ে আমি গুগল ড্রাইভের মধ্যে ড্রাইভের সিস্টেম করে রাখছি। আপনার চাইলে সেখান থেকে ডাউনলোড করে আপনার ভিডিওর মধ্যে অ্যাড করুন, আপনার ভিডিও এডিট করুন, আপনার ধুমসে আপনার ভিডিও এডিট করুন। এখানে কোনো কপিরাইট ক্লেম বা কপিরাইট ইস্যু বা কপিরাইট স্ট্রাইক এরকম কি ইস্যু নাই। আপনার চাইলে ভিডিওর মধ্যে অ্যাড করতে পারবেন। এগুলো যদি আপনি আলাদাভাবে কালেক্ট করতে চান তাহলে কিন্তু ইউটিউব থেকে নিতে পারবেন। এগুলো ইউটিউব থেকে নিতে গেলে আপনার 50টারও বেশি, 60টা যদি আপনি দেখেন, 50-60টা যদি আপনি যদি একটা যদি বেছে নিতে চান, কিন্তু সারাদিন লেগে যাবে, অনেকগুলো সময় নষ্ট হবে। আপনার সময়টা নষ্ট না হওয়ার জন্য আমি সবগুলো কি করলাম, 50টা 60টা একসাথে কনভার্ট করে একটা লিঙ্কে কনভার্ট করছি। আপনাদের যদি সময়টা যদি লস না, আপনাদের সময়টা যদি বাঁচে, তার জন্য আমি কি করলাম, সবগুলো সাউন্ড ক্লিপ একটা লিঙ্কে শেয়ার করে দিলাম, যাতে আপনাদের সময়টা যদি নষ্ট না হয়। তার জন্য তো ভাই একটা লাইক বানতে হয় না বস। আজকে পর্যন্ত এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদম বলবেন না। আমার চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টেক কেয়ার। আসসালামু আলাইকুম।